বাবা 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 তোমার বর্থডে দিন আসবে কোথায় কেমতি আসি না আনতে আরে সে কেমিতে আসবো কইলু তারপর বহুত কাম কাম সরনি তার কাম সরলে সিনা আসব মা কেতবে বিপদের লাগে পুয়া কেতবে ছাড়িকি আসিপারিব কি সে পুরা আমার মার সেবার যাইছি ঘরে যে মা আছে সেটা হচ্ছে তো মা বাপা যার সেবার যাইছি সে হচ্ছে আমার সমস্ত মা বুঝলু সে হচ্ছে আমার ভারত মাতা হ্যাঁ বাস সে হচ্ছে আমি যা পূজা করছু সেটা হচ্ছে ত্রিরঙ্গা পতাকা বুঝলু আমি ভারত মার পূজা করছু বুঝিপারলু না নাই হ্যাঁ যাবুনি কেমতি কইলু তু পুরা তোর বাপার পুয় তোর বাপা মতে কোন কইলা জানছু ভাইনা তুমি এইটি রুহ গাঁরে রুহ চাষবাস কর আউ ঘর কথা বুঝ আউ মু যাউছি আমার ভারত মার সেবা করিবা পাই আউ যেতবেলে তার রক্ত তো ভিতরে আছে তু কেমতি যাবুনি কইলু তু ভালোভাবে পাঠ পড় বড় লোক হয়ে বড় হয়ে যা তারপরে আরামসে মার সেবা করিবা পাই যাবু বুঝিপারলু ছুটি কাটিকি কেমতি আসব রে বাপা এই যে মার সেবা নাই এটি ছুটি নাই যেতবে বীর মানে শহীদ হবে সেতবে যাই ছুটি ଗଲୱାନ ଅଞ୍ଚଳରେ ସଂଘର୍ଷରେ ଶହୀଦ ହୋଇଥିବା ଦୁଇ ଓଡ଼ିଆ ଯବାନଙ୍କ ପାର୍ଥିବ ଶରୀର ଆଜି ଭୁବନେଶ୍ୱରରେ ପହଞ୍ଚିବ ଅପରାହ୍ନ 2 ବେଳେ ବାୟୁସେନାର ଏକ ସ୍ୱତନ୍ତ୍ର ବିମାନରେ ସେମାନଙ୍କ ମରଶରୀର ବିମାନ ବନ୍ଦରରେ ପହଞ୍ଚିବ ବୋଲି ସେନା ପକ୍ଷରୁ ସୂଚନା ମିଳିଛି ଚୀନ ସହ ରକ୍ତାକ୍ତ ସଂଘର୍ଷରେ କନ୍ଧମାଳ ରାଇକ দুঃখর লোহ নাই রে বাবা এটা হচ্ছে খুশির লোহ গর্বর লোহ গৌরবর লোহ এই সৌভাগ্য সবুকু সবুকু মিলে রে বাবা আপনার ভাগ্য আপনাকে এই সুযোগ মিলছি তু তুমি খুশি রে বাবা তুমি খুশি তো তো বাবা আসছি আও গোটে উপহার নেইকি আসছি উপহারটা ত্রিরঙ্গা ত্রিরঙ্গা পতাকারে কুড়া হইকি আসছি তো বাপা আসলে কান্দি বলে রে বাবা অজট করি বলে তো বাপা আসলে গোটে গোটে শেষ থর পাই গোটে স্যালুট করিব কইব ভারত মাতা কি জয় জোর জোর রে কইব ভারত মাতা কি জয় ভারত মাতা কি জয়
ସେ ଖଣ୍ଡ ଖଣ୍ଡ ହୋଇ ଅଖଣ୍ଡ ଭାରତ ପାଇଁ ଲଢ଼େ ସେ ଖଣ୍ଡ ଖଣ୍ଡ ହୋଇ ଅଖଣ୍ଡ ଭାରତ ପାଇଁ ଲଢ଼େ ସେ ରକ୍ତ ବୁହେଇ ବିଶ୍ୱ ଶାନ୍ତି ପାଇଁ ଲଢ଼େ ତା ହାତର ଖଣ୍ଡାରେ ମୁଣ୍ଡ କମ୍ ଜୀବନ ଅଧିକ ତା ହାତର ଖଣ୍ଡାରେ ମୁଣ୍ଡ କମ୍ ଜୀବନ ଅଧିକ ସେହି ପ୍ରକୃତ ସନ୍ନ୍ୟାସୀ ଯିଏ ଭାରତର ସୈନିକ ଯିଏ ଭାରତର ସୈନିକ ସେ ବୁଝେ ମାର ମମତା ମାଠୁ ଦୂରେଇ ଯାଇ ସେ ବୁଝେ ମାର ମମତା ମାଠୁ ଦୂରେଇ ଯାଇ ସେ ବୁଝେ ମାତୃଭୂମି ସଂସାର ତ୍ୟାଗ ଦେଇ ସେ ବରଫମାଳରେ ଜ୍ୱଳନ୍ତ ଅଗ୍ନିଶିଖା ସେ ବରଫମାଳରେ ଜ୍ୱଳନ୍ତ ଅଗ୍ନିଶିଖା ସେ ନର ରାକ୍ଷସ ରୂପୀ ଦେବତା କପାଳ ରେଖା ଦେବତା କପାଳ ରେଖା ସେ ସ୍ୱୟଂ ସ୍ୱତଃ ସଞ୍ଜୀବନୀ ରକ୍ତ ପିପାସୀ ଦେହ ଜୀବନ୍ୟାସୀ ମହାମୃତ୍ୟୁଞ୍ଜୟ ମନ୍ତ୍ର ସେ ବିଧବା ଶରୀରେ ମହାମୃତ୍ୟୁଞ୍ଜୟ ମନ୍ତ୍ର ସେ ବିଧବା ଶରୀରେ ଧଳା ଶାଢ଼ୀଟାରେ ତା ସୌର୍ଯ୍ୟ ସୌନ୍ଦର୍ଯ୍ୟ ଚିତ୍ରରେ ସେ ବୀରତ୍ୱ ବିଶ୍ୱସ୍ତ ଜୀବନ୍ତ ସଂଗ୍ରାମେ ଶ୍ରେଷ୍ଠ ଆଦର୍ଶ ମୁଖା ସେ ଯୁଦ୍ଧ ଶିଖାଏ ଜୀବନ ଶିଖାଏ ଶିଖାଏ ନିଃସ୍ୱାର୍ଥ ପ୍ରାଣେ ଆତ୍ମା ନୁହେଁ କେବେ ବନ୍ଦୀ ଶରୀରର ଗାଥା ସେ ବୀରତ୍ୱ ବିଶ୍ୱସ୍ତ ଜୀବନ୍ତ ସଂଗ୍ରାମେ ଶ୍ରେଷ୍ଠ ଆଦର୍ଶ ମୁଖା ଶ୍ରେଷ୍ଠ ଆଦର୍ଶ ମୁଖା ଶ୍ରେଷ୍ଠ ଆଦର୍ଶ ମୁଖା।